হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে ভিলেজ বার্ড বিডি আমাদের অত্র চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে ভিডিওতে মুরগির খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত্র চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের নিয়মিত একজন সদস্য হয়ে যাবেন, কারণ আমরা সবসময় এরকম ভিডিও বানিয়ে থাকি। আরেকটি অনুরোধ করব, ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, নাটা নিয়ে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে আমরা ভিডিওর মেন আলোচনায় আসতে পারি। আসলে আমরা যারা মুরগির খামারি আছি এবং মুরগি পালন করি যারা, ম্যাক্সিমাম সময় দেখা যায় আমাদের মুরগিকে যে কোনো ভাইরাসে আক্রান্ত করে এবং মুরগি হঠাৎ মরে যায়। আর মুরগি যখন মরা শুরু হয় তখন প্রচুর পরিমাণে মুরগি মারা যায়। বিভিন্ন রকম রোগ দেখা দেয়, বিভিন্ন ভাইরাসে আক্রান্ত হয়। এই রোগগুলো কেন হয় এবং এই ভাইরাসগুলো হঠাৎ কেন দেখা দেয়? তার এক নম্বর কারণ হচ্ছে, আমরা যদি মুরগির খামারের আশেপাশে অথবা মুরগির পাশে যদি ময়লা আবর্জনা জমা করে রাখি, তাহলে মুরগির খামারটি বিভিন্ন রকম ভাইরাসে আক্রান্ত অবশ্যই হবে। আপনি যদি মুরগির খামারের চারদিক আশপাশ যদি বিভিন্ন ময়লা আবর্জনা থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখেন, তাহলে ওই ময়লা আবর্জনা থেকে বিভিন্ন রকম ভাইরাস দেখা দেবে। নাম্বার 2, যে কোনো লোককে আপনি মুরগির খামারের পাশে আসতে দিতে পারবেন না। কারণ আপনি যদি যে কোনো লোককে মুরগির খামারের পাশে আসতে দেন অথবা যে কোনো লোক যদি মুরগির খামারের পাশে আসা যাওয়া করে আপনার, তাহলে দেখা যায় মানুষের শরীরের সাথে বিভিন্ন রকম ভাইরাস থাকে। ওই মানুষ যদি মুরগির খামারের পাশে আসে, ওই মানুষের শরীর থেকে ভাইরাসটা মুরগির ভিতরে ছড়াও হয় এবং ছয়লাভ করে মানুষের শরীর থেকে। তো এমন অবস্থায় যদি কোনো মানুষ দেখতে যায়, তাহলে আপনারা অবশ্যই স্প্রে রাখবেন খামারের পাশে। যদি কোনো মানুষ মুরগির খামার দেখতে যায়, তার হাতে এবং পায়ে ভালো করে মেডিসিন যেন স্প্রে করে যায়, যেন কোনো ভাইরাস হাত পাও থেকে মুরগির খামারের ভিতরে ছড়াতে না পারে। এইদিকে খুবই সতর্কবান হবেন। তৃতীয় নম্বর, মুরগির শরীরে ভাইরাস অতি তাড়াতাড়ি কেন আক্রমণ করে এবং করতে পারে, সেটা হচ্ছে মুরগির শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কম থাকে, একেবারে নিম্নতম থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা নাই থাকে, তাহলে মুরগিকে অতি তাড়াতাড়ি ভাইরাসে আক্রমণ করে ফেলে। আর মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমার কারণ হচ্ছে আপনার খাবারের সমস্যার থেকে। আপনি যত নিম্নমানের খাবার খাওয়াবেন, যত দুর্বল খাবার খাওয়াবেন, আপনার মুরগির শরীরে তত বেশি ভাইরাসে আক্রমণ করা শুরু করবে। আর আপনার মুরগির শরীরে ভাইরাসে আক্রমণ করে ফেললে তখন আর আপনি হাজারো মেডিসিন দেন, হাজারো দেন, এটা করতে পারবেন না। এই জন্য মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হলে আপনি একমাত্র উপায় হচ্ছে ভ্যাকসিন করা। মুরগিকে সময় মতো ভ্যাকসিন করবেন। এই জন্য ভাইরাসে হঠাৎ করে মুরগির শরীরে আক্রমণটা করার ক্ষেত্রে আপনারা সবসময় সতর্ক রাখবেন যে মুরগির খামারের আশেপাশে যেন কোনো ময়লা আবর্জনা না থাকে। কারণ ময়লা আবর্জনা যদি মুরগির খামারের আপনি পাশে রাখেন, এমতো অবস্থায় আপনার খুবই সমস্যার ভিতরে পড়বেন এবং সিচুয়েশন খুবই খারাপ হয়ে যাবে। খামার সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। আশা করি আপনারা আমাদের কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলার চেষ্টা করবেন, আপনাদের জন্য অনেক উপকার হবে। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দেন, কারণ আমরা এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সবসময় আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ।